এই আজকাল কিন্তু এই সবজিটা খুব একটা বাজারে দেখতে, সবজি বলা ভুল, এটা একটা পাতা। তো আমরা এটাকে তো খারকোল নামেই চিনি, তোমরা কে কী নামে চেনো? তো সেদিন বরকে বলেছিলাম কি বাজারে গিয়ে পেলে একটু নিয়ে এসো। তো আজকেই সকালবেলা ব্যাগ খুলে দেখলাম, যাক এটাই নিয়ে এসছে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এটা খেতে ভালো লাগে আমাকে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। তো চলো পাতাগুলোকে আগে সুন্দর কুচি কুচি করে কাটা হয়ে গেল, আর একটু বড় বড় করেই কেটেছি। তাহলে এবার এটাকে সুন্দর করে ধুয়ে নেব। এদিকে আমি বাটিতে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে নুন দিয়ে। এবার এই পাতাগুলোকে এর মধ্যে খুব ভালোভাবে একটু সেদ্ধ করে নেব। যেহেতু এটা একটা কচু জাতীয় জিনিস, তো একটু ভাপিয়ে নিলে গলা চুলকানোরও ভয় থাকবে না, আর কোনো পোকামাকড় থাকলে সেটাও নষ্ট হয়ে যাবে। ব্যাস, এটা ভাপানো হয়ে গেছে। এবার আমি এটাকে জলটাকে ঝরতে দিয়ে দেবো, একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা একটা মিক্সিং জারের মধ্যে এই খারকোলটাকে নিয়ে নেব। তার সাথে দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণ রসুন, আর দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। এখানে কিন্তু তোমরা ভয় পেও না কাঁচা লঙ্কা এতটা দেখে, কারণ এটা না একটু ঝাল ঝাল হলেই খেতে ভীষণ ভালো লাগে। আনার পর আমি এখানে কড়াইতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কালো। শুকনো লঙ্কাটা যেই ভাজা ভাজা হয়ে যাবে এখানে দিয়ে দেবো আমাদের পেস্টটা, আর এটাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। এটা ভাজা ভাজা হওয়ার সময় এর মধ্যে দিয়ে দেবো আর দিয়ে দেবো সামান্য কয়েক দানা চিনি, টেস্টটা ব্যালেন্সিংয়ের জন্য। একটু চিনি দিলে দেখবে খেতে খুব ভালো লাগবে। আর কি এটাকে খুব ভালোভাবে একদম শুকনো শুকনো করে ফেলতে হবে। যত শুকনো শুকনো করবে তত কিন্তু এটা খেতে স্বাদ আরও বেশি বাড়বে। বন্ধুরা একদম শুকনো শুকনো হয়ে গেছে, তাহলে আর কি ব্যাস রেডি হয়ে গেল আমাদের চটজলদি খারকোল বাটা। আর তোমরা এটাকে কে কী নামে জানো অবশ্যই আমাকে জানিও, আর তোমরা কিভাবে রান্না করো সেটাও কিন্তু আমাকে জানিও। আর আমার রান্নাটা কেমন লাগলো সেটা অবশ্য করেই জানিও কমেন্টসে। এমন একটা রান্না যদি থাকে সেদিন কিন্তু ভাত একটু বেশিই নিতে হবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো।